हेलो फ्रेंड्स, वेलकम टू फोर्स अकाडेमी। तो फ्रेंड्स, तुम्हारा जी एस एस सी जि डी ऑनलाइन एप्लीकेशन करो तो भिडियो शेष पर्यंत देखो। भिडियोर माध्यम तुम्हारे एस एस सी जि डी एस अर्थात 2021 साले काट ऑफ कत थे से आलोचना करब। तुम्हारा सबा अवगत आज तुम्हारे नवेम्बर मासे क्योंकि तुम्हारे एक्साम होते चले। ओके, तो नवेम्बर मासे तुम्हारे जो एक्साम है तुम्हारे हाथों क्योंकि टाइम खूब संकीर्ण। सेहेतु तुम्हारा अने के कमेंट कर दादा काट ऑफ कत जाए, सेहेतु तुम्हारे जो काट ऑफ मार्क नहीं जीडी परीक्षा मिनिमाम कत नम्बर पेले तुम पास करबे, छेलेरा कत नम्बर पेले पास करबे एवं मेयेरा कत नम्बर पेले पास करबे। तुम जदि एससी हाओ, एसटी हाओ, ओबीसी हाओ बा जेनारेल होये थाको भिडियोटा शेष पर्यन्त देखो। एखाने प्रत्येकटी क्याटागरिर प्रत्येकटी कास्टर किन्तु एखाने काट अफ आलादा आलादा भावे तैरी करा हयेछे। तुमि जदि बॉर्डर होये थाको, बॉर्डर डिस्ट्रिक्ट थेके बिलंग करो, सेटाओ किन्तु आलादा भावे तोमादेरके एखाने देखिये देबो। नक्सल होलेओ किन्तु सेटा देखते पेये जाबे एबं जेनारेल होलेओ किन्तु सेटा देखते पेये जाबे। फ्रेंड्स, तोमादेर काछे एकटाई रिक्वेस्ट जे काट अफटी तैरी करा हयेछे, एई काट अफटी किन्तु तोमादेर 2018 सालेर जे भ्याकान्सि छिलो एबं जे ई छिलो तोमादेर 2018 साले किन्तु नेगेटिव मार्किं छिलो ना एबं 2015 साले जे भ्याकान्सि छिलो एबं 2015 साले किन्तु तोमादेर बांग्लाते क्वेश्चन छिलो। 2015 एबं 2018 सालेर जो काट अफ छो से काट अफ के भित्ती करे तुम्हारे क्योंकि 2021 काट अफ टी तैरि। यह काट अफ टी तुम्हारे नेगेटिव मार्किंग के नेगेटिव मार्किंग तुम्हारे थक नेगेटिव मार्किंग के भित्ती करे क्योंकि काट अफ टी तैरि। तो चलो सबकिछ तुम्हारे देखिए दी तुम्हारे काट अफ कत थकते चले बसर। ओके, हेलो फ्रेंड्स, तुम्हारे एकटाई रिक्वेस्ट तुम्हारे जो फोर्स अकाडेमी चैनल भिडियो भारत लगे अवश्य एक लाइक कर देवे, क्योंकि तुम्हारे भिडियोगुलो नहीं आसते अनेक परिश्रम करते हैं। तो फ्रेंड्स, एखे देखते प्रथम आलोचना करब नक्सल एरिया अर्थात नक्सल एरियार काट अफ कत थक वाल कैटागरि तुम्हारे तुम्हारे बोलो तुम्हारे क्योंकि पोस्ट भित्तिक काट अफ क्योंकि आलदा आलदा थे। अर्थात धरे नाओ तुम्हें 47 नम्बर पे तुम्हें देखा गलो जो तुम्हार 47 नम्बर मध्य तुम्हार फार्स्ट चॉइस किंतु देखा जाच्छे तुम्हार सी आई एस एफ रही है एस एस एफ रही है, ताहले किन्तु तुम सी आई एस एफ पाना। ओके, तुम्हें 47 थेके 52 मध्य जे पोस्टे काट अफ एस एस अर्थात धरे नाओ 47 मध्य तुम्हार एस एस आसाम राइफेल बा एस एस सी आई एस एस तुम्हार एस एस बी, ताहले किन्तु तुम आसाम राइफेल और एस एस बी पे जाबे, तुम्हें सी आई एस एफ पाना। ओके, सेहेतु पोस्ट भित्तिक काट अफ किन्तु तैरि हये थाके। अवश्य तुम्हारे जो पोस्ट भित्तिक काट अफ नेक्स्ट भिडियोते आलोचना करब। ये भिडियोर माध्यमे तुम्हारे काट अफ कत थाकते चलेछे सेटी तुम्हारा देखे नाओ, एइभावे तुम्हारा पढ़ाशुना करो। ओके, तो ये देखते मेल क्षेत्र में तुम्हारे आकटी कथा दीची, तुम जी ऐले थको तुम्हें ये काट अफ थे काट अफे तुम तीन नम्बर जोग कर अर्थात तीन नम्बर बेसि तोलार चेषा करी मे थको जो काट अफ देखा तुम्हारे ये काट अफर थे दुई नम्बर तुम्हारा बेसि तोलार चेषा करी फाइनल काट अफे सेफ थक तुम्हार को प्रब्लेम होना। तो फ्रेंड्स, ये देखते मेल क्षेत्र में नक्सल एरिया अर्थात नक्सल एरिया शुधुमात्र एकटा जिला रही है सेटा हलो झाड़ग्राम। ओके, तो झाड़ग्राम डिस्ट्रिक्टर क्षेत्र नक्सल एरियार कत भैकान अर्थात कत काट अफ थे से देखे नाओ। एखे देखते तुम जो मेलर क्षेत्र में तुम जो जेनारे प्रार्थी थको तुम 47 থেকে 52 नम्बर तुले पास कर जा चाकरी करते तुम्हार जो तीन नम्बर बेसि थे। तुम देखते ओबीसी तुम जो थको 46 থেকে 50 नम्बर पेले चाकरी पे जा एस सी तुम जो थको 45 থেকে 49.50 नम्बर तुम्हार जो थे क्योंकि तुम चाकरी पे जा एस टी तुम जो हाओ 42 থেকে 45 नम्बर पे थे तुम पास कर जा इडब्ल्यू एस तुम जो थको 35 থেকে 35 नम्बर पे थे तुम पास कर जा। नक्सल एरिया तुम जो फ्रेंड्स महिला क्षेत्र में देखते काट अफ देखते तुम जो जेनारे हो जेनारे जो काट अफ टी थे तुम्हारा देखते 45 থেকে 50 और ओबीसी ते महिला क्षेत्र में काट अफ थे 43 থেকে 48 एस सी ते महिला क्षेत्र में काट अफ थे 40 থেকে 45 एस टी ते महिला क्षेत्र में काट अफ थे 35 থেকে 40 इडब्ल्यू एस एर काट अफ थे 33 नम्बर। अर्थात जो नम्बर तुम्हारा देखते पेले नम्बर थे तुम परीक्षाते तुम्हें पास कर क्यों आटकाते पर एर थे तुम्हें बल्लम ऐले क्षेत्र में तीन नम्बर और मेरे क्षेत्र में दुई नम्बर जो तुम्हार बेसि थे क्योंकि तुम एकदम सेफ थक तुम्हार फाइनल जो मेरिट लिस्ट टांगानो से ही मेरिट लिस्टे तुम्हार अवश्य नाम चले आस। तो फ्रेंड्स, ये छो तुम्हारे नक्सल एरियार काट अफ। एबार तुम्हारे हमें देखिए देव जेनारे एरियार काट अफ बॉर्डर एरिया। तो ये देखते तुम्हारे बॉर्डर एरियार काट अफ कत थकते चले 2021 साले। ओके,
তো ফ্রেন্ডস, তোমরা সবাই অবগত আছো যে জেনারেল এরিয়াতে কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে বেশি এবং বর্ডার এরিয়াতে ভ্যাকান্সি কম রয়েছে। সেহেতু জেনারেল এবং বর্ডার এরিয়ার ভ্যাকান্সির যে কাট অফ সেটা খুব একটা বেশি যাবে না, 2-3 নম্বর কম বেশি। ওকে, তো বর্ডার যেসব জেলাগুলো রয়েছে তোমরা সবাই অবগত আছো যে মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার এবং দার্জিলিং, কালিম্পং এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলার ক্ষেত্রে কাট অফ কত যাবে। তুমি যদি ছেলে হয়ে থাকো 3 নম্বর অ্যান্ড তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে 2 নম্বর অবশ্যই তুমি এই কাট অফের থেকে যোগ করবে, অর্থাৎ বেশি এই যে কাট অফ দেখতে পাচ্ছ সেই কাট অফের থেকে তুমি বেশি তোলার চেষ্টা করবে। ওকে, তাহলে কিন্তু তোমার ফাইনাল যে মেরিট লিস্ট সেখানে তোমার নাম চলে আসবে। তো মিনিমাম যে কাট অফ তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই নাম্বারটি পেলে পাস করবে, কেউ আটকাতে পারবে না, এবং এর থেকে তোমার যদি 3 নম্বর থেকে থাকে তাহলে তুমি যে কোনো একটি পোস্টে জব পেয়ে যাবে। তো তুমি যদি বর্ডার এরিয়ার মধ্যে ছেলে হও ফ্রেন্ডস, তাহলে দেখতে পাচ্ছ তুমি যদি জেনারেল হয়ে থাকো তাহলে 54 থেকে 59 মধ্যে তোমার যদি স্কোর থাকে তাহলে তুমি পাস করে যাবে, এবং তুমি যে কাট অফটি দেখাচ্ছি এই কাট অফের মধ্যেও কিন্তু তোমাদের কাট অফ আসতে পারে, অর্থাৎ এই কাট অফটাও তোমাদের ফাইনাল কাট অফ হতে পারে। ওকে, তোমাদেরকে আমি রিক্স তোমরা যাতে রিক্সে না পড়ো সেই জন্য আমি তোমাদেরকে 3 নম্বর যোগ করতে বললাম, অর্থাৎ 3 নম্বর বেশি তোমাদেরকে এক্সট্রা আমি তুলতে বলছি, এবং তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে 2 নম্বর এক্সট্রা বেশি তোলার চেষ্টা করবে। এবং এই যে কাট অফ দেখালাম এই কাট অফের ভিত্তিতে তোমরা কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট আসতে পারে। ওকে, তো মেলের ক্ষেত্রে তুমি যদি হয়ে থাকো 54 থেকে 59 নম্বর, ইউআর হয়ে থাকলে, ওবিসি হয়ে থাকলে তুমি দেখতে পাচ্ছ 50 থেকে 55 নম্বর, তুমি যদি এসসি প্রার্থী হয়ে থাকো তাহলে 49 থেকে 54 নম্বর, এবং তুমি যদি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে 42 থেকে 45 নম্বর, এবং তুমি যদি ইডাব্লিউএস অর্থাৎ এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে 40 নম্বর পেয়ে থাকলে তুমি পাস করে যাবে, অর্থাৎ এই কাট অফে তোমাদের জব হয়ে যেতে পারে। ওকে, এবং তোমাদেরকে বলবো তোমরা যাতে রিক্সে না পড়ো সেই জন্য 3 নম্বর তোমরা অবশ্যই যোগ করে নেবে এই কাট অফ থেকে। এবং ফিমেলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অর্থাৎ তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি 2 নম্বর যোগ করে নেবে, কেননা তোমাকে রিক্সে যাতে না যেতে হয়। সেহেতু তুমি যদি জেনারেল হয়ে থাকো ফিমেলদের ক্ষেত্রে জেনারেলের প্রার্থীদের জন্য 48 থেকে 53 নম্বর, এবং তুমি যদি ওবিসি হয়ে থাকো তাহলে 45 থেকে 48 নম্বর, এবং তুমি যদি এসসি হয়ে থাকো 42 থেকে 46 নম্বর, এবং তুমি যদি এসটি হয়ে থাকো ফ্রেন্ডস তাহলে 40 থেকে 45 নম্বর তুমি যদি তুলতে পারো তাহলে কিন্তু পাস করে যাবে, এবং তুমি যদি ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে মিনিমাম 33 নম্বর হয়ে থাকলে তুমি পাস করে যাবে একটা 100%, এবং তোমার যে কাট অফ রয়েছে সেই কাট অফের কিন্তু এই কাট অফটিও তোমাদের থাকতে পারে। অর্থাৎ তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের কাট অফ কিন্তু খুব একটা বেশি যাবে না, কেননা তোমাদের এই বছর নেগেটিভ মার্কিং রয়েছে। ওকে, এটা মেন বিষয়, নেগেটিভ মার্কিং রয়েছে সেহেতু হিন্দি ইংলিশে পরীক্ষা, যদি এটা বাংলায় পরীক্ষা হতো তাহলে তোমাদের কাট অফ মার্কটা অনেক চলে যেত, 70-75 চলে যেত। যেহেতু হিন্দি ইংলিশে পরীক্ষা, যেহেতু বাঙালি ছেলেদেরকে হিন্দি ইংলিশে পরীক্ষা দিতে অনেকটা প্রবলেম ফেস করতে হবে, সেহেতু তোমাদের যে কাট অফ এটাই থাকবে আশা করা যাচ্ছে। ওকে ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো জেনারেল এরিয়া। তো ফ্রেন্ডস, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ জেনারেল এরিয়া, অর্থাৎ যে সমস্ত জেলার জেনারেল ডিস্ট্রিক্টগুলো রয়েছে যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপরে তোমাদের রয়েছে হুগলি, হাওড়া, 2 মেদিনীপুর অ্যান্ড পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, এই সমস্ত জেলার ক্ষেত্রে তোমাদের কাট অফ কত থাকতে চলেছে 2021 সালে। ওকে, এক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমাদের সেভ মার্কস তোমরা অবশ্যই 3 নম্বর বেশি তোলার চেষ্টা করবে, এবং মেয়েদের ক্ষেত্রে 2 নম্বর অবশ্যই তোলার চেষ্টা করবে। এক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমাদের যে বর্ডার যে ডিস্ট্রিক্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্টের থেকে কিন্তু জেনারেল ডিস্ট্রিক্টের যে কাট অফ অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু অনেক রয়েছে, অর্থাৎ বর্ডার ডিস্ট্রিক্টের থেকে জেনারেল ডিস্ট্রিক্টের ভ্যাকান্সিটা অনেক রয়েছে, সেহেতু কাট অফটা বর্ডার ডিস্ট্রিক্টের মতন তোমাদের যাবে, অর্থাৎ বর্ডার ডিস্ট্রিক্ট থেকে 2-1 নম্বর কম বেশি হতে পারে। এই জন্য সেহেতু বিশ্লেষণ করে তোমাদের কাট অফটা তৈরি করা হয়েছে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ ইউআর অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে ছেলেদের বেলায় দেখতে পাচ্ছ 55 থেকে 60 নম্বর, অ্যান্ড ওবিসি তুমি যদি হয়ে থাকো 53 থেকে 57 নম্বর, তুমি যদি এসসি হয়ে থাকো 50 থেকে 55 নম্বর, তুমি যদি এসটি হয়ে থাকো 45 থেকে 50 নম্বর, এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে 40 নম্বর পেয়ে থাকলে পাস করে যাবে। এই কাট অফের ভিত্তিতে তোমার ফাইনাল মেরিট লিস্ট হতে পারে। ওকে, এবং মেয়েদের ক্ষেত্রে আমি বলবো তুমি যদি মেয়ে হয়ে থাকো জেনারেল প্রার্থী তাহলে 50 থেকে 53 নম্বর, তুমি যদি ওবিসি হয়ে থাকো তাহলে 47 থেকে 50 নম্বর, এবং তুমি যদি এসসি হয়ে থাকো 45 থেকে 50 নম্বর, এবং এসটি হয়ে থাকো 40 থেকে 45 নম্বর, এবং ইডাব্লিউএস হয়ে থাকলো 33 নম্বর তুমি পেলে পাস করে যাবে। অর্থাৎ এই যে কাট অফ দেখতে পাচ্ছ এই কাট অফে তোমাদের ফাইনাল কাট অফ হতে পারে, এর থেকে বেশি কিন্তু যাবে না, আর এর থেকে কিন্তু তোমাদের কমে কিন্তু কাট অফ আসবে না। অর্থাৎ তোমার যে কাট অফ তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কাট অফ
নম্বরের কমে কিন্তু তুমি যদি নাম্বার পাও তাহলে তুমি পাস করতে পারবে না, যদি পাস করো তাহলে কিন্তু ফাইনাল মেরিটে তোমার নাম আসবে না। এবং তোমাদের দেখে যে কাট অফটি দেখালাম, এই কাট অফের মধ্যে তোমার যদি নাম্বার থাকে তাহলে তোমাদের ফাইনাল মেরিটে নাম আসার চান্স রয়েছে। এবং এই কাট অফের ভিত্তিতে তোমাদের দুই নাম্বার তিন নাম্বার যদি বেশি থাকে তাহলে তোমার নাম্বার অর্থাৎ ফাইনাল মেরিটে তোমার 100% নাম আসবে, কেউ আটকাতে পারবে না। অনেক তোমাদের বিশ্লেষণ করে আমরা কাট অফ তৈরি করেছি, 2018 2015 এবং 2012 কাট অফকে বিশ্লেষণ করে কিন্তু আমরা এই কাট অফটি তৈরি করেছি। এবং তোমাদের ভ্যাকান্সি অনুযায়ী এবং 2021 সালে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে সেই উপরে ভিত্তি করে কিন্তু কাট অফটি তৈরি করা হয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের কাট অফের আপডেট। কেননা অনেকে আমাকে কমেন্ট করছিল কি দাদা কাট অফ কত থাকবে, সেহেতু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে অবশ্যই ভিডিও আপলোড করব। আশা করি তোমাদের জন্য ভিডিওটা অনেকটাই হেল্পফুল হয়েছে, যদি হেল্পফুল মনে করো অবশ্যই একটা লাইক করে দেবে অ্যান্ড চ্যানেলটা নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।